এটা কি? ওরে বাবা! আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের হলিডেতে ঘুরতে আসার দ্বিতীয় দিন। তো আজকে আমরা যাব জুতে। জানি না জুতে আসলে যেতে পারবো কিনা, বাট জুতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, কারণ বাচ্চারা কিন্তু বেশি এনজয় করে এইসব জায়গায় ঘোরাঘুরি করলে। তো পুরো ভিডিওটি দেখার জন্য না টেনে আমার সাথেই থাকো। তো দেখা যাক আজকে কোথায় কোথায় যাই। শুধু জুতেই যাব না, অনেক জায়গায় প্ল্যান আছে। বাকিটা ডিপেন্ড করে বাচ্চাদের উপর, কারণ অনেক সময় বাচ্চারা বের হলে খুবই বোরিং হয়ে যায় ঘুরতে ঘুরতে। দেখা যাক কতটুকু ঘুরতে পারি। লন্ডনের বাইরের ঘর বাড়িগুলো কিন্তু একটু অন্যরকম হয় দেখতে, আর আমার তো খুবই ভালো লাগে। আর চারপাশটা এত পরিমাণে সুন্দর ছিল, কারণ সামার টাইম, চারপাশে ফুল আর ফুল, আর চারপাশটাই সবুজ। আর আমরা কিন্তু একটা দ্বীপের মাঝখানে আছি। চারপাশে হচ্ছে শুধু সাগর আর সাগর, মাঝখানে দ্বীপ, আর এই দ্বীপেই হচ্ছে ছোট্ট শহরটি। এখন যাচ্ছি একটা চিড়িয়াখানায়, একদম ছোট জুটা। তো প্রথমেই বাচ্চাদেরকে নিয়ে যাব জুতে। আর আমরা কিন্তু অনেক উপরে আছি, একটা বড় পাহাড়ের উপরে, যদিও বোঝা যাচ্ছে না, বাট আমরা আস্তে আস্তে এই যে নামছি। আর নামার সময় একটু ভয় লাগছিল, যখন উঠছিলাম তখন বোঝা যায়নি। আর অনেক অনেক উঁচু। আমরা জুতে চলে এসেছি। তো এখানে অনেক ঠান্ডা, কারণ একদম সি সাইডের সাথে। তো আমরা এই যে এখানে নেমেই জ্যাকেট পরে নিলাম, কারণ খুব ঠান্ডা লাগছে। সবাইকে রেইন জ্যাকেট পরিয়ে দিয়েছি, কারণ মনে হচ্ছে রেইন আসবে। আর এই তো আমরা জুর কাছে, ওই তো এটা। এই তো আমার সামনের সাইডটা এত সুন্দর, মনে যাচ্ছে যে এখনই যাই। এটা হচ্ছে বড় একটা হিল, পাহাড়। সামনে গেলে বোঝা যাবে কত বড়। আর নিচে হচ্ছে সি বিচ, যার কারণে এখানে বেশি ঠান্ডা। আমরা এখন এটার ভিতরে ঢুকবো। চলো চলো চলো। এটা কি? ওরে বাবা! আর এটা কে কে চিনো? বাংলাদেশে কিন্তু গ্রাম অঞ্চলে বলে খাটাস, যেটা নাকি বিড়ালের বড় সাইজটা। তা আমার জীবনের ফার্স্ট টাইম দেখা। হ্যাঁ, আমিও দেখিনি এমন বিড়াল, ওই দেশে থাকে। অনেকে বাউরালো বলে। আর এখানে কিছু বানর আছে, যেটা কিনা আমি আগে কখনোই দেখিনি, একদম নতুন। এটা আমি বাংলাদেশে থাকতে আসলেই দেখিনি, বা এখানে আসার পরেও। তো এই জুটাতে আমি দেখলাম যে এই টাইপের বানর। Where? Where? Like this? Okay, let's go to see. Hello, Ina. ওই দেখো ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু দেখো। তো এখানে আছে ক্যাঙ্গারু, খুবই বড় বড় সাইজের। তো ওরা উঠছিল না, যার কারণে আমরা একটু ঢিল মারি। আর ওই ক্যাঙ্গারুটা প্রথমে মনে হচ্ছিল ডান্স করে, পরে দেখলাম যে না, ওরা খাচ্ছে। আর এইখানে ছোট একটি পন্ড, যেখানে কিনা অনেক বড় বড় সাইজের ফিশ ছিল। তো বাচ্চারা দেখে খুবই এনজয় করছিল, আমাদেরও ইনফ্যাক্ট ভালো লাগছিল। আর এটার উপরে আর্টিফিশিয়াল পদ্ম পাতা দিয়ে রেখেছে। এগুলা হচ্ছে রাকুন, ওদেরকে খাবার দিতে এসেছে, যার কারণে ওনাকে চিনে ওরা দৌড়ে চলে এসেছে খাবারের জন্য। এটা হচ্ছে রাকুন। ওয়াও!
হ্যালো হ্যালো হ্যালো। তারা কি সুন্দর কথা শোনে। They are hungry. আর এইখানে বানরগুলো দৌড়ে চলে আসছে কারণ এই আপুটাই আসলে ওদেরকে খাবার দেয়। এখন চলে এসেছি কোয়ালার সেকশনে, যেখানে কিনা কয়েক রকমের কোয়ালা ছিল, বাট সবচেয়ে বেশি সুন্দর ছিল এই কোয়ালাটি। মাশরুম আসো বসো, আমরা এখন এখানে বসবো, খাওয়া দাওয়া করবো একটু। ওয়াও, শাফিক এটা ধরবে? টাচ করতে না বলেছে। হ্যাঁ। ও, আর এইখানে আমরা ঢোকার অনুমতি পেয়েছিলাম, বাট ওদেরকে টাচ করা যাবে না, অনলি ছবি তোলা যাবে আর এমনি দূর থেকে দেখা যাবে। নো নো, ডোন্ট টাচ শাফিক। বসছে কিভাবে দেখছো? যাও তুমি যাও, ছবি তুলে দিয়ে যাও। হ্যাঁ, সে রেডি যে আসো তোমরা আমার সাথে এসে ছবি তোলো। আজকের দিনটি কিন্তু এখানেই শেষ নয়, দেখতে হলে চোখ রাখো, নেক্সট পার্টে আসছে নেক্সট পার্ট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট পার্টে আজকের দিনের বাকি অংশ। আল্লাহ হাফেজ।